আসসালামু আলাইকুম, টেস্টি ফুড ফেয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজাদার চিকেন রোল। মাংসের পুর ভরা এই রোলটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তাহলে চলুন এটা কীভাবে খুব সহজে মজাদারভাবে তৈরি করতে হয় সেটা দেখে নিই। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলে বাইরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে। হাফ চা চামচ দিয়ে দেবো লবণ। তেল দিয়ে দেবো এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে গলানো বাটারও দিতে পারেন। এবার খুব ভালোভাবে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। এই ধরুন 2-3 মিনিট। যখন দেখবেন ময়দাটা এরকম হাতের ভিতর নিলে সুন্দর একটা ডো হয়ে যাচ্ছে আর চাপ দিলে খুব সহজেই ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো পানি। প্রথমে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে হাফ কাপ প্লাস 2 টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে। আপনাদের পানিটা কম বা বেশিও লাগতে পারে। এটাকে মধ্যে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন সুন্দর একটা ডো হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন, তবে এর থেকে কম কিন্তু রাখা যাবে না। অবশ্যই কিন্তু ডোটাকে ঢেকে রাখতে হবে। আপনারা চাইলে কোনো কাপড় দিয়েও ঢাকতে পারেন। আমি একটা প্লেট দিয়ে ঢেকে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি। 1 চা চামচ দিয়ে দেবো লবণ। 1 চা চামচ দিয়ে দেবো আদা বাটা। এখানে দিয়ে দেবো মুরগির বুকের মাংস। আপনারা চাইলে এখানে যে কোনো মাংস ব্যবহার করতে পারেন। একটা বুকের অংশ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে হবে। এটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে 2টা কাঁটা চামচের সাহায্যে এভাবে মাংসটাকে ছোট ছোট টুকরা করে নিতে হবে। এরকম 2টা কাঁটা চামচের সাহায্যে খুব সহজেই এটাকে এরকম ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট টুকরা করে নেওয়া যাবে। দেখুন আমি সবগুলো মাংস এরকমভাবে টুকরা করে নিয়েছি। একটা প্যানে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দেবো তেল। আমি এখানে 1 চা চামচ পরিমাণ তেল ব্যবহার করছি। এখানে কিন্তু অবশ্যই কম তেল ব্যবহার করতে হবে। বেশি তেল দিলে কিন্তু রোল করার সময় সমস্যা হবে। যখন পেঁয়াজের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসবে, তখন এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আমি আদা রসুনটাকে একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ। মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা আপনাদের স্বাদের উপর নির্ভর করে। এবার খুব ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। 1 মিনিট পরে এখানে দিয়ে দেবো পানি। মশলাটাকে কষানোর জন্য আমি এখানে 1 টেবিল চামচ পানি ব্যবহার করছি। পানিটা দিলে মশলাটা আর পুড়ে যাবে না। 1 মিনিট পরে এখানে কুচি করে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি আবারও 1 টেবিল চামচ পানি দিয়ে দেব। এতে মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশে যাবে। এবার অপেক্ষা করব পুরোপুরিভাবে পানিটা কমে যাওয়া পর্যন্ত। পানিটা টেনে গেলে মাংসটাকে 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। এতে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। 2 মিনিট পরে আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। 1 ঘন্টা পরে ডো থেকে আমি সামান্য একটা লেচি কেটে নিয়েছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। সামান্য ময়দা ডাস্ট করে দেব। এবার একে লম্বা একটা রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা কিন্তু অবশ্যই লম্বা হতে হবে। দেখুন একটা লম্বা রুটি হয়ে গেছে। এবার যে মাংসের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মাংসের পুরটা দিয়ে চারিদিক সিল করার জন্য আমি এখানে পানি দিয়ে দেব। আপনারা চাইলে ময়দা আর পানি মিশিয়ে সেটাও দিতে পারেন। চারিদিকে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে 2 পাশটা আমি একটু ভাঁজ দিয়ে নেব। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। রোলে সুন্দর একটা শেপ আনার জন্য কিন্তু অবশ্যই এখানে ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজটা দেওয়া হয়ে গেলে একে রোলের শেপ দিয়ে দেব। ঠিক এই পাশ দিয়ে এরকম মুড়িয়ে একটা রোলের শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু পানি দেয়া তাই এটা খুব সহজেই লেগে যাবে। দেখুন এটা সুন্দর একটা রোল হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিতে হবে। আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু রোলটা বাইরে থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মাঝারিতে থাকবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। যখন ঠিক রোলগুলোর এরকম গোল্ডেন কালার চলে আসবে, তখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রোল ভেজে নিয়েছি। দেখুন রোলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ এই চিকেন রোলটা খেতে অনেক বেশি মজার। একবার হলে আপনারা এভাবে চিকেন রোল তৈরি করবেন। বাচ্চারা কিন্তু এই রোলগুলো খেতে অনেক বেশি পছন্দ করবে। তৈরি করে কেমন হলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মনে করে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো লাগলে ফ্যামিলি ও ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। মনে করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। ফিরে আসবো আবার নতুন কোনো পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।